আজকে একটা কাড়া রেসিপি শেয়ার করব। এটা ভীষণ উপকারী ঠান্ডা লাগা, গলা ব্যথা এবং কাশির জন্য। এটা বাচ্চা এবং বড় সবাই খেতে পারে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী দেব। এখানে নিয়ে নিয়েছি তুলসী পাতা, তেজপাতা, মিছরি, তাল মিছরি নিয়েছি আমি, দারচিনি, লবঙ্গ এবং আদা আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হানি। এখানে আমি এই জাস্ট অর্গ্যানিক হানি নিয়েছি। আপনারা যে কোনো ভালো হানি ইউজ করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। হাই ফ্লেমে এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে 4 কাপ জল দিয়েছি। জলটা ফুটতে দেব। জলটা বয়েল হয়ে গেছে, ফুটে গেছে। এবার আমি সব একে একে সমস্ত কিছুগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম, লবঙ্গ, তাল মিছরি, দারচিনি আর এই তুলসী পাতা। এটা ভালো করে ফুটতে দেব। এটা ভালো করে ফুটবে, মাঝে মাঝে একটু মিশিয়ে নেব। এবং 4 কাপ জল নিয়েছি। এটা ফুটতে ফুটতে যখন 2 কাপ হয়ে যাবে তখন এটাকে ছেঁকে নেব। তাতে কি হবে, এই যে ইনগ্রিডিয়েন্টসের যে গুণাগুণগুলো সেগুলো এই জলের মধ্যে ভালো করে মিশে যাবে। তাহলে কাড়াটা রেডি হয়ে যাবে। কাড়াটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব। রেডি হয়ে গেছে কাড়া। কিন্তু এটাতে এখন হানি দেব না, কেন খুব গরম অবস্থায় হানি দিলে হানির গুণাগুণ নষ্ট হয়। তো এটা একটু হালকা ঠান্ডা হবে, তখন 1 চামচ হানি আমি এতে মিশিয়ে দেবো। হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার 1 স্পুন মতন হানি আমি এটাতে অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রেডি হয়ে গেছে কাড়া। এটা বাড়িতে ট্রাই করবেন। যাদের ঠান্ডা লেগে আছে, কাশি এবং গলা ব্যথা, তারা অবশ্যই উপকার পাবেন। এবং বাচ্চাদের জন্য খুব ভালো। কিন্তু যদি বাচ্চাদের একটু কষ্টি লাগে, কেন আদা আছে, তাই একটু বেশি করে তাল মিছরি অ্যাড করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। যদি কফ জমে থাকে সেটা বেরিয়ে আসবে। তো হোপ ইউ লাইক মাই ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। থ্যাংক ইউ।